গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ। পর্ব এক, অভিরাম শব্দের অর্থ কি? সুন্দর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। নিপ শব্দের অর্থ কদম। নিপ শব্দের অর্থ কদম। অর্বাচীন শব্দের অর্থ নির্বোধ। অর্বাচীন শব্দের অর্থ নির্বোধ। শার্মীয় শব্দের অর্থ কুকুর। শার্মীয় শব্দের অর্থ কুকুর। হর্ষ শব্দের অর্থ আনন্দ। হর্ষ শব্দের অর্থ আনন্দ। কাদম্বিনী শব্দের অর্থ মেঘমালা। কাদম্বিনী শব্দের অর্থ মেঘমালা। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। বিজন শব্দের অর্থ পাখা। বিজন শব্দের অর্থ পাখা। সনাতন শব্দের অর্থ চিরন্তন। সনাতন শব্দের অর্থ চিরন্তন। আপনি আমাদের থেকে আরও ভালো জানেন, আপনি চাইলে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য ও তথ্য শেয়ার করতে পারেন। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। সুধাকর শব্দের অর্থ চন্দ্র। সুধাকর শব্দের অর্থ চন্দ্র। যুগপৎ শব্দের অর্থ একই সময়ে। যুগপৎ শব্দের অর্থ একই সময়ে। বিহঙ্গ শব্দের অর্থ পাখি। বিহঙ্গ শব্দের অর্থ পাখি। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। সদন শব্দের অর্থ নিবাস। সদন শব্দের অর্থ নিবাস। অলীক শব্দের অর্থ মিথ্যা। অলীক শব্দের অর্থ মিথ্যা। অবলা শব্দের অর্থ নারী। অবলা শব্দের অর্থ নারী। শোণিত শব্দের অর্থ রক্ত। শোণিত শব্দের অর্থ রক্ত। নিনাদ শব্দের অর্থ শব্দ। নিনাদ শব্দের অর্থ শব্দ। অন্তরায় শব্দের অর্থ বাধা। অন্তরায় শব্দের অর্থ বাধা। আধার শব্দের অর্থ আশ্রয়। আধার শব্দের অর্থ আশ্রয়। রসালো শব্দের অর্থ আম। রসালো শব্দের অর্থ আম। নিবৃক্ষ শব্দের অর্থ কদম গাছ। নিবৃক্ষ শব্দের অর্থ কদম গাছ। বারিধি শব্দের অর্থ সমুদ্র। বারিধি শব্দের অর্থ সমুদ্র। প্রসবন শব্দের অর্থ ধারণা। প্রসবন শব্দের অর্থ ধারণা। আততায়ী শব্দের অর্থ গুপ্ত ঘাতক। আততায়ী শব্দের অর্থ গুপ্ত ঘাতক। চরিতার্থ শব্দের অর্থ সফল। চরিতার্থ শব্দের অর্থ সফল। জনয়িতা শব্দের অর্থ জন্মদাতা। জনয়িতা শব্দের অর্থ জন্মদাতা। জিগর শব্দের অর্থ হৃদয় মন অথবা প্রাণ। জিগর শব্দের অর্থ হৃদয় মন অথবা প্রাণ। আষ্টে শব্দের অর্থ মাছের আঁশের গন্ধযুক্ত। আষ্টে শব্দের অর্থ মাছের সব আঁশের গন্ধযুক্ত। মীন সন্তান শব্দের অর্থ মাছ। মীন সন্তান শব্দের অর্থ মাছ। ধোয়াশা শব্দের অর্থ ধোয়া ও কুয়াশার মিলিত ফল। ধোয়াশা শব্দের অর্থ ধোয়া ও কুয়াশার মিলিত ফল। ওয়াগন শব্দের অর্থ মালগাড়ি। ওয়াগন শব্দের অর্থ মালগাড়ি। কলকি শব্দের অর্থ তামাক ভরে তাতে আগুন দেয়া হয় এমন পাত্র। কলকি শব্দের অর্থ তামাক ভরে তাতে আগুন দেওয়া হয় এমন পাত্র। জনান্তিকে শব্দের অর্থ সংগোপনে অথবা জনগণের আড়ালে। জনান্তিকে শব্দের অর্থ সংগোপনে অথবা জনগণের আড়ালে।
পাটাতন শব্দের অর্থ নৌকা বা জাহাজের কাঠের মেঝে। পাটাতন শব্দের অর্থ নৌকা বা জাহাজের কাঠের মেঝে। পতঞ্জলি শব্দের অর্থ পাণিনি ব্যাকরণের ভাষ্যকর। পতঞ্জলি শব্দের অর্থ পাণিনি ব্যাকরণের ভাষ্যকর। আরক্ত শব্দের অর্থ লালচে। আরক্ত শব্দের অর্থ লালচে। বর্ষীয়সী শব্দের অর্থ অতিশয় বৃদ্ধা। বর্ষীয়সী শব্দের অর্থ অতিশয় বৃদ্ধা। রায়ট শব্দের অর্থ দাঙ্গা। রায়ট শব্দের অর্থ দাঙ্গা। এলোনিনিও শব্দের অর্থ ক্ষুদে শিশু। এলোনিনিও শব্দের অর্থ ক্ষুদে শিশু। বামেতর শব্দের অর্থ ডান। বামেতর শব্দের অর্থ ডান। কনক শব্দের অর্থ স্বর্ণ। কনক শব্দের অর্থ স্বর্ণ। দিনমণি শব্দের অর্থ সূর্য। দিনমণি শব্দের অর্থ সূর্য। কিরীট শব্দের অর্থ মুকুট। কিরীট শব্দের অর্থ মুকুট। হেমহর্ম শব্দের অর্থ স্বনির্মিত অট্টালিকা। হেমহর্ম শব্দের অর্থ স্বনির্মিত অট্টালিকা। আবিল শব্দের অর্থ কলুষিত। আবিল শব্দের অর্থ কলুষিত। শৃঙ্গধর শব্দের অর্থ পর্বত। শৃঙ্গধর শব্দের অর্থ পর্বত। অবলেপে শব্দের অর্থ সগর্বে সদর্পে। অবলেপে শব্দের অর্থ সগর্বে অথবা সদর্পে। কৌমুদী শব্দের অর্থ জ্যোৎস্না। কৌমুদী শব্দের অর্থ জ্যোৎস্না। কুমুদ শব্দের অর্থ পদ্ম। কুমুদ শব্দের অর্থ পদ্ম। কুঞ্জর শব্দের অর্থ হাতি। কুঞ্জর শব্দের অর্থ হাতি। সাদী শব্দের অর্থ অশ্বারোহী সেনা। সাদী শব্দের অর্থ অশ্বারোহী সেনা। সুর শব্দের অর্থ বীর। সুর শব্দের অর্থ বীর। মকর শব্দের অর্থ সমুদ্র। মকর শব্দের অর্থ সমুদ্র। প্রভজ্জল শব্দের অর্থ প্রবল বায়ু। প্রভজ্জল শব্দের অর্থ প্রবল বায়ু। নিগড় শব্দের অর্থ শৃঙ্খল। নিগড় শব্দের অর্থ শৃঙ্খল। বিতংশ শব্দের অর্থ পাখি ধরার ফাঁদ। বিতংশ শব্দের অর্থ পাখি ধরার ফাঁদ। ভালো শব্দের অর্থ কপাল। ভালো শব্দের অর্থ কপাল। বারীন্দ্র শব্দের অর্থ সমুদ্র। বারীন্দ্র শব্দের অর্থ সমুদ্র। নিবার শব্দের অর্থ উরিধান অথবা তৃণধান্য। নিবার শব্দের অর্থ উরিধান অথবা তৃণধান্য। আতপ শব্দের অর্থ সূর্য কিরণ। আতপ শব্দের অর্থ সূর্য কিরণ। বহুবেহি শব্দের অর্থ বহুধান। বহুবিহি শব্দের অর্থ বহুধান। কেওয়াট শব্দের অর্থ কপাট। কেওয়াট শব্দের অর্থ কপাট। বিরাগী শব্দের অর্থ উদাসীন। বিরাগী শব্দের অর্থ উদাসীন। প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক। প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। প্রথিত শব্দের অর্থ বিখ্যাত। প্রথিত শব্দের অর্থ বিখ্যাত। শত্রু শব্দের অর্থ গোফদারি। শত্রু শব্দের অর্থ গোফদারি। শত্রু শব্দের অর্থ শাশুড়ি। শত্রু শব্দের অর্থ শাশুড়ি। গণ্ডগ্রাম শব্দের অর্থ বৃহৎ গ্রাম। গণ্ডগ্রাম শব্দের অর্থ বৃহৎ গ্রাম।
নির্মক শব্দের অর্থ সাপের খোলস, নির্মক শব্দের অর্থ সাপের খোলস। অভিনিবেশ শব্দের অর্থ মনোযোগ, অভিনিবেশ শব্দের অর্থ মনোযোগ। কপোল শব্দের অর্থ গণ্ডদেশ, কপোল শব্দের অর্থ গণ্ডদেশ। মার্জার শব্দের অর্থ বিড়াল, মার্জার শব্দের অর্থ বিড়াল। সম শব্দের অর্থ শান্তি, সম শব্দের অর্থ শান্তি। আবহ শব্দের অর্থ যুদ্ধ, আবহ শব্দের অর্থ যুদ্ধ। কুণ্ডুয়ান শব্দের অর্থ কুণ্ডলী পাকানো, কুণ্ডুয়ান শব্দের অর্থ কুণ্ডলী পাকানো। আকাল শব্দের অর্থ দুর্ভিক্ষ, আকাল শব্দের অর্থ দুর্ভিক্ষ। ওদন শব্দের অর্থ ভাত, ওদন শব্দের অর্থ ভাত। উনোনাপ শব্দের অর্থ মাকড়সা, উনোনাপ শব্দের অর্থ মাকড়সা। গবাক্ষ শব্দের অর্থ জানালা, গবাক্ষ শব্দের অর্থ জানালা। পল্লবগ্রহিতা শব্দের অর্থ ভাষা, ভাষা জ্ঞান। পল্লবগ্রহিতা শব্দের অর্থ ভাষা, ভাষা জ্ঞান। কুণ্ডলিক শব্দের অর্থ অন্যের লেখা চুরি করে নিজের নামে যে চালায়, কুণ্ডলিক শব্দের অর্থ অন্যের লেখা চুরি করে নিজের নামে যে চালায়। অভিধান শব্দের অর্থ শব্দার্থ, অভিধান শব্দের অর্থ শব্দার্থ। বিবর্ণ শব্দের অর্থ উত্তেজনা, বিবর্ধন শব্দের অর্থ উত্তেজনা। বিচি শব্দের অর্থ তরঙ্গ, বিচি শব্দের অর্থ তরঙ্গ। সমর শব্দের অর্থ হরিণ, সম্ভর শব্দের অর্থ হরিণ। মকমক শব্দের অর্থ ব্যাঙের ডাক, মকমক শব্দের অর্থ ব্যাঙের ডাক। খপত শব্দের অর্থ উড়োজাহাজ, খপত শব্দের অর্থ উড়োজাহাজ। হায়দর শব্দের অর্থ ব্যাঘ্র অথবা সিংহ, হায়দর শব্দের অর্থ ব্যাঘ্র অথবা সিংহ। বহিত্র শব্দের অর্থ নৌকা, বহিত্র শব্দের অর্থ নৌকা। অদ্রি শব্দের অর্থ পর্বত, অদ্রি শব্দের অর্থ পর্বত। সরণী শব্দের অর্থ সড়ক অথবা পথ, সরণী শব্দের অর্থ সড়ক অথবা পথ। শিকর শব্দের অর্থ জলকন্যা, শিকর শব্দের অর্থ জলকন্যা। শীল শব্দের অর্থ চরিত্র, শীল শব্দের অর্থ চরিত্র। আভরণ শব্দের অর্থ অলঙ্কার, আভরণ শব্দের অর্থ অলঙ্কার। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ, দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। বেশাতি শব্দের অর্থ কেনা বেচা, বেশাতি শব্দের অর্থ কেনা বেচা। সৎকার শব্দের অর্থ সমাদর অথবা আপ্যায়ন, সৎকার শব্দের অর্থ সমাদর অথবা আপ্যায়ন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকুন।